পুরো বাংলা রিভিউয়ার, আমি পুরো বাংলা রিভিউ দেবো। আমি মনের বিরুদ্ধে যাই খাবারগুলো খাইতেছি। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক ওয়ান্স अगेन শাওন মজুমদার ইউটিউব চ্যানেলে। আজকে আমি করব ফুড রিভিউ। ইয়েস, অনেকদিন পর ফুড রিভিউ করছি, একদম ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। এবং আজকে রিভিউ করতে এসেছি ধানমন্ডি কেবি স্কোয়ারের Zero1's ক্যাফেতে। ইয়েস, দিস ইজ Zero1's ক্যাফে এবং আমি ঠিক তার বাইরে দাঁড়িয়ে কথা বলছি। ভেতরে যাব, দেখবো কি খাবো, কত টাকা দাম, কিভাবে খাবেন, কখন আসবেন, কি ভিউ কেমন লাগবে আপনার এসে, কার সাথে আসবেন, কাকে নিয়ে আসবেন, কিভাবে খাবেন, কত টাকা খরচ হবে। ইয়েস, এই সব কিছু জানাবো। তার জন্য আপনাকে থাকতে হবে আমার সাথে পুরোটা ব্লগ জুড়ে। চলুন ভিতরে যাই এবং চেক করি কি আছে। ইয়েস, অসাধারণ ভিউ এবং অসাধারণ সুন্দর ডেকোরেটেড একটি রেস্টুরেন্ট Zero1's ক্যাফে। খুব ভালো লাগলো, মানে পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগলো। অসাধারণ কিছু জায়গা রয়েছে, যেমন আউটসাইডে আমরা দেখলাম খুব সুন্দর ভিউ। যারা বাইরে বসতে পছন্দ করেন, ন্যাচারালে বসে খেতে পছন্দ করেন, প্রাকৃতিক পরিবেশে মানে রাস্তাঘাট দেখবেন, আকাশ বাতাস দেখবেন আর খাবেন, এমন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু প্লেস রয়েছে। এবং রয়েছে এ পাশে দেখলাম আমরা পার্টি করার জন্য, যদি কয়েকজন ফ্রেন্ড অথবা ফ্যামিলি গেট টুগেদার করতে চান, ফ্যামিলিদের নিয়ে পার্টি, অল্প কিছুজন মানুষজন নিয়ে পার্টি করতে চান, যারা একটু আইসোলেটেড থাকতে পছন্দ করেন, যে আলাদা বসে খাবেন, কেউ দেখবেন, আমরা নিজেরা চিল করব, নিজের আনন্দ করব এবং মজার মজার খাবার খাবো, তাহলে কিন্তু সেই প্লেস রয়েছে এখানে। সো সব মিলিয়ে Zero1's ক্যাফেটা আমার কাছে অসাধারণ লাগছে। এখন পর্যন্ত পরিবেশের দিক থেকে আমি অনেকটা এগিয়ে রাখবো Zero1's ক্যাফেকে। যদিও ফার্স্ট টাইম, জানি না এদের খাবার কেমন, আমরা খাবো, খেয়ে জানাবো এদের খাবার কেমন। তো খাবার তো আর নিজে রান্না করতে পারবো না, কাউকে বলতে হবে, কাউকে ডাকতে হবে, কেউ না হলে আমাকে খাবার দিয়ে যাবে না। তো দেখতে হবে কেমন প্রাইস, কীরকম খাবার তারা দেয়, দেখে নিই। হ্যালো ভাইয়া, থ্যাংক ইউ। কী নাম তোমার? পারভেজ। পারভেজ, ওয়াও। কী কী পাওয়া যাবে এখন? স্যার অ্যাকচুয়ালি আমাদের এখানে সব ফুডই অ্যাভেলেবল পাবেন। এই সেট মেনুটা ভালো হবে না? সেট মেনু 1 আমি দেখতে পাচ্ছি টনিক সেট 1 350 টাকায় আপনি পাবেন, যেটা হচ্ছে এখানে 350 টাকা টনিক সেট 1 প্রাইস। চিকেন ক্রিসপি বার্গার উইথ চিজ, ক্রিসপি ফ্রাইড চিকেন, ফ্রেঞ্চ ফ্রাইস, কসলো সালাদ, সফট ড্রিঙ্ক অ্যান্ড সস। আমার মনে হচ্ছে দামের তুলনায় খুবই ভালো অ্যামাউন্ট দিচ্ছে ওরা, বাকিটা দেখে বোঝা যাবে। সেট মেনু 2তে ওরা দিচ্ছে চিকেন চাউমিন, ড্রাই চিকেন চিলি, ফিশ অ্যান্ড চিপস, গ্রিলড স্কুইড দিচ্ছে না? জি জি। ওয়াও, সাউন্ডস গুড। এটাও ভালো, 350 টাকা, ওইটা 350 টাকা এটার দামও। এবং শেষ যেটা আইকনিক সেট 3, ওটা 400 টাকা। দেখি 400 টাকা কী কী দিচ্ছে। 400 টাকা থাকছে এখানে চিকেন স্টেক সিজলিং, কন্টেনার ফ্রাইড রাইস, ড্রাই সটেড ভেজিটেবলস, কসলো সালাদ, সফট ড্রিঙ্ক অ্যান্ড সস। নাইস, মেনুটা তো খুব ভালো লাগলো, কিন্তু এখানে তো সবগুলো খেতে পারবো না, আমি যে কোনো 2টা খাবো। তুমি আমাকে সেট মেনু 1 এবং সেট মেনু 3 দেবা, একটা সেট 1, একটা সেট 2, 3। সো কতক্ষণ টাইম লাগতে পারে? স্যার এই 10 মিনিট। 10 মিনিট, ঠিক আছে ভাইয়া। তো আমি 10 মিনিট ওয়েট করছি, তুমি যাও। অত খাইতে পারি না আগের মতো, তারপর চেষ্টা করি। 2টা অর্ডার দিলাম, ভালো লাগলে আরও অর্ডার দিব এবং আপনাদেরকে জানাবো এখানে খেতে কেমন লাগে, ওই রান্না কেমন। যেহেতু রান্না কেমন বলছি, চলেন রান্নাটা দেখে আসি কীভাবে রাঁধে। ইয়েস, চলে আসলাম রান্নাঘরে, Zero1's ক্যাফের কিচেনে চলে আসলাম। ঢুকতেই দিতেছিল না ভাই, অনেক কষ্ট করে ওনাদের রিকোয়েস্ট করলাম যে ভাই যে একটা রান্না আমাকে দেখতে হবে, আপনাদেরকে দেখাতেই হবে। তারপর ওনারা অ্যালাউ করলো আমাকে। সো সব সেফটি মেনটেন করে আমরা কিচেনে ঢুকে গেছি। আমার সাথে আছে যিনি রাঁধবেন, আমাদের শেফ ভাই। ভাই আপনার নাম কি? রুবেল ভাই। রুবেল ভাই, আমরা কোনটা দেখবো রান্না? চিকেন স্টিক অ্যান্ড ফ্রাইড রাইস দেখবো। ওকে, চলেন তাহলে আমরা শুরু করি।
Yes guys, this is time for eat. খাবার চলে এসেছে, এখন আমরা খাবো মানে লুটে পুটে খাবো, ঝাঁপিয়ে খাবো, শুয়ে খাবো, বসে খাবো, কিভাবে খাবো জানি না। এত খাবার দেখে আজকে আমার মাথায় নষ্ট। আমি ভাই পুরো বাংলা রিভিউয়ার, আমি পুরো বাংলা রিভিউ দেবো। খাইতে নরম হয়েছে, টেস্টি হয়েছে, তিতা হয়েছে, লবণ কম হয়েছে, এটা একটু নরম, ওটা একটু শক্ত, আপনারা খাইতে পারেন, অনেক স্বাদ হয়েছে, এগুলো আমার কাছে শুনবেন। ওইসব টেন্ডার সসি জুসি কি জানি কয়, ওগুলো কিন্তু আমার দ্বারা হবে না। তবে শুনেন, সবসময় কিন্তু মনের কথা শুনলে হবে না, মাঝে মাঝে নিজের মনের বাইরেও যাইতে হবে। নিজের মন যা বলে তাই যদি করেন সবসময়, তাহলে তো বিপদ হয়ে যাবে ভাই। আমার মনও চায় আপনাদের মতো যে জিম করে শুকায় একদম কাটি হয়ে যায়, কিন্তু না, সবসময় মনের কথা শুনলে হবে না ভাই, মনের বাইরে যেতে হবে। তাই আমি মনের বিরুদ্ধে যাই খাবারগুলো খাইতেছি। আমারও মন চায় দুপুরবেলা 4টা আলু ভর্তা দেয় ভাত অথবা সালাদ খাইয়া ঘুমাই যায় আপনাদের মতো, কিন্তু না, মনের বিরুদ্ধে যেতে হবে ভাই, মনের বাইরে গিয়ে কাজ করতে হবে, তাহলে সফলতা আসবে। তাই তো আমি মনের বাইরে গিয়া এতগুলো খাবার আসলে একাই খাবো, এবং খেতে কেমন লাগে সেটা আপনাদেরকে জানাবো। বেশি কথা বললে আমার আবার খিদা বেশি লাগে, তখন আবার অর্ডার করা লাগবে। চলুন কথা না বাড়িয়ে খাওয়া দাওয়ায় চলে যাওয়া যাক। খাবারের শুরুটা আলু দিয়ে করলেই ভালো হয়, তার মধ্যে যদি ফ্রেঞ্চ ফ্রাই হয় তাহলে তো কথাই নেই। আর ফ্রেঞ্চ ফ্রাই যদি হয় নেতাই না কোথায় না, তাহলে কিন্তু খায় মজা নেই রে ভাই। ফ্রেঞ্চ ফ্রাই লাগে টাটকা মোচ মজা, কামড় দিলে কষ্ট করে শব্দ বা সসের যে মজাটা পুরো মুখটাতে ভরে দেবো আর ইয়াম্মি লাগবে, ওইটাকে বলা হয় ফ্রেঞ্চ ফ্রাই। সো এটা কি আলু ভাজা হয়েছে না ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে কে বলতেছে? ইয়াম্মি মশমশা আছে, সসটা দারুণ। সাথে কলস্লো দেওয়া আছে, একটু কলস্লো ট্রাই করা যায়। কলস্লোটা কিন্তু সব জায়গায় ভালো হয় না, কিছু কিছু জায়গায় ভালো হয়। মানে ফ্রেশ একটা ব্যাপার আছে না, মনে করুন তাজা খেতের থেকে কপি মানে পাতাকপি তুলে নিয়ে এসে খাইটা খাইটা বানাই দিচ্ছে। আমার কাছে মধ্যে একদম ক্ষেতের মধ্যে বসে খাইতেছে, ব্যাপারটা তাজা। রেস্টুরেন্টটা নতুন হলেও আই থিঙ্ক তারা অথেন্টিক খাবার দাবার দিচ্ছে, কারণ অল্প একটু খেয়ে বোঝা যাচ্ছে যে ভালো হবে। আরেকবার ট্রাই করি। মুখের ভিতরে কসকস করতেছে, মানে এত অসাধারণ টেস্ট। ইয়েস, এবার আসবো বার্গারটা খাবো, বিশাল বার্গার। এটা কেমনি তুলবো সেটা তো বুঝছি না। টেন্ডার মেন্ডার করতে পারবো না, দেখাই দিই। মজা লাগলে কোনো মজা, খারাপ লাগলে কোনো খারাপ। ওয়াহ, ফোন দেখতে কামড় দেবো রে ভাই। ভিতরে ক্রিস্পি চিকেন দেওয়া, মানে ফ্রাই করা চিকেন ফ্রাই দেওয়া, এবং খুবই সফট। উপরে অনেক জায়গায় বানটা ভালো দেয় না, যে বান ইজ ভেরি গুড, অনেক সফট বান, এবং চিকেনের টেস্টটা ভালো, এবং সসটা যাচ্ছে অসাধারণ। আমার মনে হয় সব জায়গায় একই সস ইউজ করছে, এবং সসটা বেশি জোস। সুপার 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 ক্রিস্পি চিকেন ফ্রাই। সব জায়গায় নাম এটা ক্রিস্পি চিকেন ফ্রাই, কিন্তু ক্রিস্পি হয় না সব জায়গায়। জায়গায় কামড় দেওয়ার পরে আপনার দাঁত এক জায়গায়, চিকেন আরেক জায়গায়, দুটো আলাদা হয়ে যাবে, বুঝছেন না? ব্যাপারটা টেস্ট থাকে না। তখন শকিনার মুরগির কথা মনে হয়, শকিনার মুরগি খাওয়াইছিল, মুরগি খেয়ে একদিন বাথরুমে আসছিলাম, ওইটা যাতে না হয়। তো এটা খাওয়া গেলে আমি এখানে থাকতে পারি, ঘুরে বেড়াতে পারি, আপনার দোয়া করবেন। দেখে কিন্তু হ্যাপি দিচ্ছিলাম। আমি দেখি বোঝা যাচ্ছে এটা কতটা নরম, সফট, ফ্লেভারি, এবং উপরে একটা পুরোপুরি ক্রিস্পি। বিনাটা জানি গরম গরম সার্ভ করার কারণে আরও ভালো লাগে। জোস, আই এম ডান। রাইসটা ট্রাই করি। প্রত্যেকটা যুদ্ধের জন্য অস্ত্র প্রয়োজন, কিন্তু খাবারের অস্ত্র হচ্ছে স্পুন। 2টি স্পুন লাগবে। রাইসটা অসাধারণ লাগতেছে দেখতে। উপর দিয়ে আমার কিছু ভেজিটেবল ছিটিয়ে দেওয়া আছে, এবং সাথে আছে সটে ভেজিটেবল। সটে এগুলো মুখস্থ করে আসা উচিত ছিল আমার, প্লিজ, সরি, পার্ডন মি। সটে ভেজিটেবল যে বললাম না, পুরো ক্ষেত থেকে তুলে নিয়ে এসে তাজা, মনে হচ্ছে কাঁচা। ওয়াও, কাঁচা না, হ্যাভি, একদম হালকা কুক, নাইস ফ্লেভার, পুরো ক্ষেতের ফিলিংস। আমাদের ক্ষেতের নেইমা খাইতেছি। ক্যা বাত, দারুণ লাগছে, আরাম পাচ্ছি। রাইস ছাড়া ভেজিটেবল খেতে হবে না। ওয়াও,
উপরে এগুলো কী দিচ্ছে বলতো, ক্যাপসিকাম মেবি, ক্যাপসিকামের ফ্লেভার এবং রাইসটা খুবই ফ্রেশ থাকতেছে, মানে কম তেলে ভাজা, আমার মনে হচ্ছে তেল কম। সুপার। বাট নট দ্য লিস্ট, দ্য সিজনিং, চিকেন সিজনিং। আই লাভ চিকেন সিজনিং। বিফ আমি খাই না, আপনারা অনেকেই জানেন। সো দ্যাটস ওয়াই চিকেন সিজনিংকে নিলাম এবং দেখতে খুবই টেস্টি লাগছে এবং জুসি এবং নরম মনে হচ্ছে। এখনও পর্যন্ত কিন্তু গরম গরম ফুটছে আর কি। সো দেখি কী অবস্থা হয়। মানে ধরতেছে এবং নরম, মানে পুরো ভিতরে যে মশলাগুলো ঠিক মতো গেছে একদম বোঝা যাচ্ছে একদমই। জাস্ট বেশি জাস্ট আই থিঙ্ক তারা মানুষের মন জয় করতে পারবে। আপনারা যে কেউ যদি এখানে এসে খান আপনারা স্যাটিসফাইড হয়ে যাবেন। সুন্দর প্লেস, সুন্দর টেবিল, সুন্দর ডেকোরেশন, আলাদা জোন পার্টির জন্য এবং খাবার একসাথে, মানে সব কিছু একসাথে হলে, মানে ফুডের সাথে যদি মাস্তি থাকে তাহলে কিন্তু জোস হয়ে যায় না, তখন সময়টা অন্যরকম কাটে। যে কোনো উইকেন্ডে অথবা যে কোনো সময় আপনি চাইলে চলে আসতে পারেন, সেখানে খেয়ে যাবেন। আমার কথা বললেন সবার মতো মনে করেন যে আমার আইসা বলবেন যে আমার ব্লগ দেখে, শাওনের মজুমদার ব্লগ দেখে আসছি, দরজা থেকে খেতে দিবে। ডিসকাউন্ট তো দূরের কথা, আমাকে এটা ডিসকাউন্ট দেয় না, বুঝছেন না? ওই ডিসকাউন্ট আমি চাইতে পারি না। সো আসি নিজের টাকায় খাবেন, খেতে না পারলে আমাকে ডাকবেন, আমি খেয়ে যাবো। বেশি যাচ্ছি আমি। আমি আর নাই, খাইয়া পুরা টাল। আজকের মতো এখানেই শেষ, টাটা।